আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু প্র্যাকটিক্যাল এডুকেশন চ্যানেল। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে আগের একটি ভিডিওতে ফ্যানের বডি খোলার একটি সহজ টেকনিক দেখিয়েছিলাম। আজকের ভিডিওতে আমরা পুরাতন ফ্যান সার্ভিসিং একটি সহজ টেকনিক শেখাতে যাচ্ছি। লক্ষ্য করেন ভিউয়ার্স, আমাদের যে ফ্যানের কয়েল থাকে, সিলিং ফ্যানের যে কয়েল থাকে, সে ফ্যানের দুইটি কয়েল হয়, একটি রানিং এবং একটি স্টার্টিং। রানিং এবং স্টার্টিং কয়েলের চারটি প্রান্ত হয়। এর ভিতরে আমাদের যে স্টার্টিং কয়েলটি আছে, সেই কয়েলের একটি প্রান্ত আমাদের এখান থেকে ভিতর থেকে ছিঁড়ে গেছে। সেই স্টার্টিং কয়েলের সার্ভিসিংটি আজকে আমরা করব। ভিউয়ার্স, আমরা এখানে একটি প্রান্ত যখন পেয়েছি, অন্য প্রান্তটি আমরা পাইনি, তার জন্য আমরা কয়েলটি বাদ দিয়ে দিতে পারি না। তার জন্য আমরা কি করব, লক্ষ্য করেন, এখানে আমরা যে আমাদের যে প্রান্তটি মিস হয়ে গেছে এখান থেকে, সেই প্রান্তের পুরো কয়েলটি আমরা সিরিজ কাগজ দিয়ে ঘষে নিচ্ছি। দেখেন, এভাবে সিরিজ কাগজ দিয়ে ঘষে আমরা প্রথমে মিটার দিয়ে এরকম ধরে দেখে নেব যে আমাদের কয়েলটি ঠিক আছে কিনা। সো আমাদের দেখতে পেলাম যে আমাদের কয়েলটি ঠিক আছে। আমরা আমাদের রানিং কয়েলটিও মেপে নেব। দেখেন ভিউয়ার্স, আমাদের রানিং কয়েলটিও ঠিক আছে। এখন আমরা আমাদের যে স্টার্টিং কয়েলের এই প্রান্তের সাথে আমরা তারটি তাতাল দিয়ে সোল্ডারিং করে দেব, এবং আমাদের যে অন্য প্রান্তটি মিস হয়েছে সেই প্রান্তটি আমরা যে সিরিজ কাগজ দিয়ে ঘষলাম সেখানে আমরা সোল্ডারিং করে একটি তার উঠিয়ে নেব। এই যে দেখেন, আমরা এখানে সেরকম সোল্ডারিং করে তার উঠিয়ে নিচ্ছি। দেখেন, সুন্দরভাবে সতর্কতার সাথে আপনারা সোল্ডারিং করে নেবেন। যাতে আমাদের যে ভালো কয়েলগুলো আছে তাতে কোনো আঘাত না লাগে, তার জন্য প্রয়োজনে আমরা এরকম সাপোর্টিং দিয়ে নেব, যাতে আমাদের ভালো কয়েলগুলোতে আঘাত না লাগে। কারণ ওই কয়েলগুলোতে আঘাত লাগলে আমাদের কয়েলটি পুরো বাদ হয়ে যেতে পারে। তো যার জন্য আমরা সুরক্ষিতভাবে আমরা তারটি সোল্ডারিং করে নেব। তারপর আমরা এভাবে সুন্দরভাবে কটন টিউব দিয়ে আটকে দেব। আটকে দেওয়ার পরে দেখেন ভিউয়ার্স, আমরা এখন আমাদের কয়েলটি আবার আমরা মিটার দিয়ে মেপে নেব। দেখেন, আমাদের মিটারে সিগন্যাল দেখা যাচ্ছে। আমরা দুটি আবার সংযোগটি ঠিক আছে কিনা আমরা মিটার থেকে মেপে নিলাম। এখন ভিউয়ার্স, আমাদের কয়েলটি ঠিক আছে। এখন আমাদের যে বডিটি আছে, সেই বডিটি আমরা সুন্দরভাবে এখানে আটকে নেব। সুন্দরভাবে আমরা বডিটি সেটিং করে নেব আমাদের কয়েলের সাথে। দেখেন ভিউয়ার্স, আমাদের বডিটিতে ফেটে না যায়, তার জন্য আমরা খুব সতর্কতার সাথে এটি ছোট আঘাত করে আটকে নেব। এভাবে দেখেন, আমরা যখন খুলছিলাম তখন আমাদের বডিটি লাগাতে যাতে কোনো ঝামেলা না হয়, তার জন্য আমরা একটু মার্ক করে রেখেছিলাম। সে মার্কিং খুঁজে আমরা সে মার্কিং অনুযায়ী এভাবে আমরা সেটিং করে নেব বডিটি। খুবই সাবধানে করতে হবে যাতে আমাদের নর্মাল বডি থাকে, সিলিং ফ্যানে অনেক, যাতে ফেটে না যায়। আমাদের যে স্ক্রুগুলো আছে সেই স্ক্রুগুলো দিয়ে আমরা সুন্দরভাবে আটকে নেব।
দেখেন ভিউয়ার্স, আমাদের বডিটি আটকানো হয়ে গেল। এখন ভিউয়ার্স, আমরা উপরে যে আমাদের যে কানেকশনগুলো আসছে, আমরা সেই কানেকশনগুলো থেকে আমরা কিভাবে কানেকশন করব সেটি করে নিই। আমাদের যে স্টার্টিং এবং রানিং যে কয়েল দুইটি আছে, সে রানিং এবং স্টার্টিং কয়েলের যে কোনো একটি প্রান্ত, রানিংয়ের একটি প্রান্ত এবং স্টার্টিংয়ের একটি প্রান্ত আমরা একসাথে মোড়ে মানে সংযোগ দিয়ে নেব। এটি আমরা কমন নিচ্ছি এবং আমাদের অন্য যে দুই প্রান্ত থাকবে সেই দুইটি প্রান্ত আমরা ক্যাপাসিটরের সাথে যুক্ত করে দেব। যে আমাদের ক্যাপাসিটরের সাথে আমরা আমাদের রানিং এবং স্টার্টিংয়ের দুই প্রান্ত যুক্ত করে দিচ্ছি। সুন্দরভাবে এভাবে আপনারা যুক্ত করে দেবেন। চাইলে আপনারাও সোল্ডারিং করে নিতে পারেন, আমরা সোল্ডারিং করছি না। ভিউয়ার্স, আমাদের ভিডিও একটু লং হচ্ছে যদিও, কারণ আপনাদের শেখাতে হলে একটু আমাদের ভিডিও লং করার প্রয়োজন হচ্ছে। কারণ হলো আপনারা না হয় নিজেরাই অভিযোগ করবেন যে আপনারা কিছু বুঝতে পারেননি যদি আমরা ভিডিও শর্ট করে ফেলি, তাই একটু সময় নিয়ে দেখবেন। দেখেন ভিউয়ার্স, ওই ক্যাপাসিটরের সাথে সংযোগ দিয়ে দেব। ভিউয়ার্স, আমাদের পুরাতন ফ্যান, তাই আমাদের সব কিছু নেই এটির, তাই এর জন্য আমরা এটিকে সুন্দরভাবে ট্যাপিং করে দিলাম ক্যাপাসিটারটি, যাতে নাড়াচাড়া না খায়। এবং আমাদের যে তারটা আমরা শর্ট করেছিলাম সে তারটি আমরা ট্যাপিং করে নিচ্ছি। এবার আমরা চেক করব যে আমাদের রানিং এবং স্টার্টিংয়ের জন্য যে আমাদের কোন দিকে আমাদের ফ্যানটি ঘুরবে, অর্থাৎ আমাদের ডান দিকে ফ্যানটি যখন ঘুরবে সেটি কোনটির সাথে মিলালে ঘুরবে সেটি আমরা প্রথমে চেক করে সেটির সাথে আমরা কানেকশন দিয়ে নেব। কারণ আমাদের তো একটি কমন আছে, দেখেন এখানে আমরা সেটি চেক করে নিলাম। এখন আমরা নীলাটার সাথে কানেকশন করে দেব আমাদের আরেকটি তার, যেটি আমরা কারেন্টের সাথে সংযোগ করব। দেখেন এখানে যে আমাদের লাল তারটি আছে, সেই লাল তারের সাথে যদি আমরা কানেকশন করতাম তাহলে আমাদের ফ্যানটি উল্টো ঘুরতো। তাই আমরা আগে চেক করে নিলাম যে কোনটির সাথে দিলে আমাদের ফ্যানটি ঠিক ঘুরবে। তার জন্য আপনারাও এরকম চেক করে নেবেন। আমাদের যে জয়েন্টগুলো বা আমরা যে তার জোড়াগুলো দিব সেগুলো আমরা সুন্দর করে টিপিং করে নেব এবং আমাদের জয়েন্টগুলো দেওয়া হয়ে গেলে আমরা সুন্দরভাবে আমাদের ক্যাপাসিটরটির কানেকশনটাও আমরা সুন্দরভাবে টিপিং করে দেব যদি প্রয়োজন হয়। এখন আমরা প্রথমে সিরিজ লাইনে দিয়ে আমরা এটি চেক করে নেব যে আমাদের ঠিক আছে কিনা। যদি আমরা এর আগে যখন উল্টো এবং দিক দেখার জন্য চেক করেছিলাম তখন আমরা সিরিজে দিয়ে চেক করছি, এখন আমরা প্রথমেই সিরিজে দিয়ে চেক করব লাইনটি। দেখেন আমাদের ফ্যানটি ঘুরতেছে। দেন আমরা এখন ডাইরেক্ট লাইনে দিয়ে আমরা ফ্যানটি চেক করব। দেখেন ভিউয়ার্স, আমাদের ফ্যানটি ঘুরতেছে। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন যে ফ্যানটি সুন্দরভাবে ঘুরতেছে। ভিতরের কানেকশন আমরা কিভাবে দিয়েছি আপনারা দেখতে পেলেন। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।